জায়গাতে তিনটে লোকে যাবে ডালা কি আর নেই ডালা আর নেই হ্যাঁ হ্যাঁ এই ডালা যদি আপনার একটা আরেকটা হতো তাহলে দুধ হতো এই মাছটা একটা দিলি পর অসুবিধা খালি অর্ধেক উঠায় ভালো করে ঝাঁঝায় একটা তাফালে পড়ে তাফাল তো এখন লাগবে না তখন কাজে রান্না করবে জল ঢালেন এখন জল ঢালেন